গাইস ফাইনালি হয়ে গেছে, আর এখন আমাকে স্টিকারস লাগাতে হবে আর অ্যাক্সেসরিজ। তো সবার ওই খুলে যাচ্ছে, এটা খুলে কেন গেল? ধীরা তো। আচ্ছা সাবান চলে গেল। ওকে, তো চলো এবার প্রথমে, আচ্ছা এটা সাইডে করে রাখি। চলো প্রথমে ব্লাইন্ড ব্যাগসগুলো আমরা খুলি। এগুলো খোলার আমার অনেক ইচ্ছা, আমার কাছে এগুলো অনেক রয়েছে, তবে আমি কাউকে। আচ্ছা এটা হচ্ছে হ্যালো কিটি ফান কিচেন সেট, আর হ্যালো কিটি আমার অনেক ফেভারিট। তো এটা এই বক্সটা দিয়ে আমি একটা জিনিস ক্রাফট তৈরি করব। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, 30 সাবস্ক্রাইবার পৌঁছে দাও। 30 সাবস্ক্রাইবার হয়ে গেছে, একজন জেদ করে সাবস্ক্রাইব করে দিয়েছে, তাকে আমি ঘুষি মেরে। ওকে, ফার্স্ট ব্লাইন্ডটা খুললাম। আমি মানে টয় আনবক্সিং বেশি দেখতাম, সেই জন্য ব্লাইন্ড ব্যাগস, তারপরে আনবক্সিং এসব সব শিখে গিয়েছি। তোমরা তো আমার ইন মাই ফোন ওই ভিডিওটাতে দেখেছিলে। ওয়াও, সো মেনি অফ দ্য স্টিকারস কই। ইয়েস, আই থিঙ্ক এটা কেক হবে, রাইট? হ্যাঁ এটা কেক। পড়ে যাস মেনু বাবা। কি স্টিকার লেগে গেছে, ক্যামেরাটা উল্টো করে লাগিয়েছি। আচ্ছা সমস্যা নেই, স্টিকারটা লেগে গেছে। আউ, ওকে, এটা এবার মিল্কশেকটা বেরিয়ে। ওকে, let's get them all the stickers. Okay, so we have মানে এটা গ্রেপস না রাসবেরি আর ব্লুবেরি। সঠিক করে লাগাতেও পাচ্ছি না। ওকে ওকে ওকে, লেগে গেছে। আমার মিল্কশেক দুটো রয়েছে, এখানেও দুটো দিয়েছে, পচা। এরপরে অ্যাপল নাকি টমেটো, টমেটো স্যুপ। Tomato soup. ওকে, এটা কিছু কিছু লেগেছে। আচ্ছা যেগুলো লাগানো রয়েছে না আর কালার করা রয়েছে, সেগুলোকে আমি বক্সের মধ্যে রেখে দেব। আচ্ছা পিৎজা, আচ্ছা পিৎজা আমি কি দেখবো? হ্যাঁ, কফি আর অরেঞ্জ জুস। দেখে নি আছে না, কফি আর অরেঞ্জ জুস, হ্যাঁ আছে। এটা হবে অরেঞ্জ জুস। হাওয়া থাকে। অরেঞ্জ জুস রেডি। এবার কোক না কফি, কোকা কোলা আমার পেলেই হচ্ছে ভাই।
আমি কফি পছন্দ করি না। যাদের যাদের পছন্দ তারা ভিডিওটাকে একটি লাইক করে দিবে। কফিটাও ভালো করে লাগবে না, দেখো প্রথমে স্টিকার লাগাচ্ছি তো। এরপরে কি আইসক্রিম, আইসক্রিম হচ্ছে পাশে। হ্যাঁ, কেক আইসক্রিম। ওয়াও, কি দারুণ কেক আইসক্রিম। দুই পাশে দুটো, ভালো কথা, উল্টো লাগিয়েছিলাম। ওকে, ইন্দোরে খাই আছে। ওকে, আওয়ার ফার্স্ট ব্লাইন্ড ব্যাগ হয়ে গেছে অফকোর্স। চলো এবার এই ব্লাইন্ড ব্যাগটাকে খোলা যাক। খোলে না, কাইছি। ইয়েস, এবার কি মিল্ক। মিল্ক কি বলতে দিয়ে বসে আছি। এটা লাগছে না, ওয়েট আ মিনিট। কে লাগিয়ে লাগিয়ে এটা লেগেছে। মেক্সিকো, মেক্সিকোর কি রয়েছে? আচ্ছা, চেরি জুস, আরেকটা অরেঞ্জ জুস। কয়টা দিবে? লাগছে না। লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে। ওকে, নেক্সট স্টিকার। What? Pizzas and drinks. Okay, where the drinks? একটা ড্রিঙ্ক, আরেকটা কোল। পচা, আমাকে একটা ড্রিঙ্ক দিয়েছে। আরে পিৎজাও একটা দিয়েছে, এখানে দুটো পিৎজা দেওয়া। দেখলে, আমি বলেছিলাম এরা বেশিরভাগ জিনিসপত্র দেয় না। ইয়াস, রাইট। একটা প্লেটের জন্য। তো চলো পিৎজাটাকে তো লাগাই। তো যদি না লাগে, কি পিৎজা হয়ে গেছে আর আমি তোমাদের সঙ্গে কথা বলছি পার্ট 3 এর সাথে।